ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগে মুছো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কত আমি কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগে মুছো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কত আমি কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগে মুছো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কত আমি কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগে মুছো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কত আমি কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আমি বনি আমিন। আমার বাড়ির ঠিক পেছন দিকের যে ঘোরানো বারান্দা, সেই বারান্দার একদম শেষ মাথাতে এসে দাঁড়িয়ে এখন আমি আমার এই আজকের গত 3 দিন ধরে সিডনিতে ব্যাপক ব্যাপক বৃষ্টি হচ্ছে, ঝড়ের আওয়াজ শুনতে পাচ্ছেন এবং গাছগুলো কেমন নড়ছে, দেখুন গাছগুলো কেমন যেন দুলছে। প্রিয় বন্ধুরা, এখন আমার ঘড়িতে বাজে 9:40। আজ রবিবার, আজ 9 ফেব্রুয়ারি 2020। প্রিয় বন্ধুরা, এখন আর তেমন কোনো কথা নয়, কোনো বর্ণনা নয়, পুরো সিডনি ভেসে যাচ্ছে গত 2 দিন ধরে। আজকে বাংলাদেশিদের একটি মেলা হওয়ার কথা ছিল, সেই মেলাটা তছনছ হয়ে গেল, অর্থাৎ পণ্ড হয়ে গেল বিকজ অফ দিস ওয়েদার, দিস torrential rain। এবং গতকালকেও ছিল আরেকটি ফাগুন মেলা, সেই ফাগুনের আগুনে বৃষ্টিতে ধুয়ে মুছে দিয়েছে, অর্থাৎ সেই মেলা হয়নি, তার আগেই ওয়েদার রিপোর্ট দেখে সেটা পণ্ড হয়ে গেছে। তো দুটো মেলা পণ্ড হয়ে গেল বিকজ অফ দিস ওয়েদার, torrential rain। প্রিয় বন্ধুরা, আর আমি অবশ্যই এখন ক্যামেরাটা হাতে নিয়ে আবার সেই উঠোনে তোমাদেরকে খালি পায়ে ঘুরে ঘুরে জল যেমন ভেসে উঠেছে সেই জলের কিছুটা ইঙ্গিত
তোমাদেরকে দেখাবো সিডনি প্লাবনে ভেসে যাচ্ছে আজ 9 ফেব্রুয়ারি 2020। আমি বনি আমিন আছি আমার বাড়ি। থ্যাংক ইউ, লেটস গো। থ্যাংক ইউ, লেটস গো। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়ছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়ছে। আলোর তরি টিবে দিন চলে যায়, আধারের মন জলে তারাই তারাই। আলোর তরি টিবে দিন চলে যায়, আধারের মন জলে তারাই তারাই। আমারই মন কেন শুধু আকুলায়, দর্শন যেন কোথা হয়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়ছে। দিও না তো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। দিও না তো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলেতে বে সুখেলো তাই, আজ মন মোহনায় মিশেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে আজকের এই সকালের এক চিলতে দেখালাম আমার বাড়ির দোতলার সেই বারান্দার এক সাইডে দাঁড়িয়ে, আর হেঁটে হেঁটে দেখালাম কি বানে ভাসছি আমরা এই সিডনিতে। আজ রবিবার 9 ফেব্রুয়ারি 2020, আমি আছি আমার বাড়ি। প্রিয় বন্ধুরা, গানের সুরে সুরে তোমাদেরকে দেখালাম সিডনির সেই টরেন্সিয়াল রেইন। তোমাদের বন্ধু বান্ধব যারা এই সিডনিতে আছে অথবা এই অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের কোনো স্থানে আছে, তাদের কাছে খবর নিও তারা কেমন ভাসছে, তারা ভালো আছে কিনা। কারণ 6 সপ্তাহের সেই অনর্গল ভয়ঙ্কর দাবানল শেষে আল্লাহ ঈশ্বর ভগবান তার সেই শান্তির জল দিয়ে আজ ধুয়ে দিচ্ছে সিডনি তথা নিউ সাউথ ওয়েলসের বিভিন্ন অংশকে। বন্ধুরা, অনেক পড়েছি কিন্তু আর নয়, এখন শুধু বৃষ্টি। ও গো বৃষ্টি আমার
চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। প্রিয় বন্ধুরা, সম্ভবত গানটি হৈমন্তী শুক্লার সেই গানটি আজ এই বৃষ্টি দেখে মনটা আনচান করে উঠল। সত্যি, ওগো বৃষ্টি এসে আমার চোখটা তুমি ছুঁয়ো না। সে যেন এসে দেখে আমার কান্নার দাগটি দেখেই সে যেন ভাবে আমি কত কত দিন ধরে তার প্রতীক্ষায় বসে বসে কাঁদছিলাম। এই আগুন ঝরা এই দাবানলেই বসে আমি ভাবছিলাম কবে তুমি আসবে, কবে তুমি আসবে। তোমার জন্য পথ চেয়ে চেয়ে আমি শুধু কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। আমার এত সাধের কান্নার দাগ মুছো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কত আমি কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। Thank you. This is Boni Amin from Lakemba, Sydney. Thank you. Bye-bye.